এই ধরেছি ধরেছি ধরেছি, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। আমরা তো সময় মতো আসতে পারিনি। আমাদের বাড়ি যাবে না? না যাবে না কেন? এই কাকড়া ধরে নিয়ে বাড়ি গিয়ে রান্না করে খেতে দেবো, যাবে না? হ্যাঁ বলেছে, যাবে বলেছে। নমস্কার, আমি প্রিয়া। প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আবার শাশুড়ি বৌমা মিলে নদীতে চলে এসেছি থোপা দিতে। তো এসে দেখতে পাচ্ছি পুরো অলরেডি জোয়ার একদম ভর্তি হয়ে গেছে, পুরো ফুল জোয়ার বললেই চলে। তো কিছু করার নেই, দূরে যেহেতু বাড়ি আর ঠিক টাইম মেনটেন করাও যায় না। তো যাই হোক, এখন থোপাগুলো পেতে দেবো। সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই যে চলো থোপাগুলো পেতে নিই। থোপার চাট কিন্তু আমরা বাড়ির থেকে তৈরি করে নিয়ে এসেছি অলরেডি। তো চলো তুমি একটু ওই সাইড দিয়ে চলে আসবে। কি করবি বলতো? ওইখানে একটা দেখছো? কতটা করে জল হয়ে গেছে দেখেছো? একবার এরকম পুরো ফুল জোয়ারে গিয়েছিলাম জানো, সেই হুলোর মাথার দিকে। তো এবারও তাই হয়েছে, একই অবস্থা। বাংলাদেশে যাওয়ার কথা ছিল, যাইনি নাকি। চলো বন্ধুরা, অলরেডি সব কটা থোপা আর কি পাতা হয়ে গেছে। আমরা কিছুক্ষণ এবার ওয়েট করবো, কাঁকড়া ধরার অপেক্ষায় থাকবো। ছায়ায় বসি এখন, ওই ব্যাগ আর ওই বস্তাটা এইখানটা রাখি। বন্ধুরা, সবগুলো থোপা পেতে এখন আমরা সবাই বসে আছি। এই যে এত কানায় কাঁকড়া ধরবে না? বন্ধুরা, মনে হয় ওই থোপাটায় কাঁকড়া লেগেছে। এই যে এটা বেশ টান খাচ্ছে, মা যাচ্ছে, দেখা যাক। ওটা আছে তো নাকি? টান খেয়েছে? আস্তে টান খাচ্ছে কি ওখানে? আস্তে। এই ধরেছি ধরেছি ধরেছি, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। ও বড় না ছোট? মা দেখি নিয়ে এসে দাঁড়া, ওইটাই থোপাটা আগে করে দেখ। আমি দেখতে পেয়েছি যে সত্যি এই থোপা দিয়ে কাঁকড়া ধরলে মানে মা না হলে কিন্তু আমার একটু নিচু করে দাও। কই দেখি কিরকম হয়েছে। কই এই ছোট, সে ছোটটাই কি হয়েছে দেখতে পাচ্ছি না তো, আমি দেখতেই পাই না।
ছাড়ছে না বলো, এইটুখানি কাঁকড়াটাই দেখো। তো বন্ধুরা দেখো, আমরা যদিও একটু পরে এসেছি, কিন্তু দেখো একটা কাঁকড়া ধরেছে। যাই, আমরা তো সময় মতো আসতে পারিনি, সময় মতো আসলে আরো হতো। আমি কখন থেকে বলছি সবগুলো জিনিসপত্র তোমার থোপা টোপা জাল টাল নিয়ে বেরো, তা তোমরা তো মোটেই গা করছো না। এখন ফুল জোয়ারে আর কত আর মাছ ধরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি চাপ নিও না মা, অসুবিধা নেই। সে ব্যাগ কোথায়? ওইদিকে যাচ্ছে, এই তো ব্যাগ, এই যে এই যে একটা বেশ লেগেছে ওটাই আছে। বুঝতেও পারে না দা। আস্তে পড়ে যাবে। প্রথমে টান খেয়েছিল, কিন্তু এইখানে কিন্তু একটা থোপা দেওয়া আছে, কিন্তু কিছুই বলছে না দেখতে পাচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে বসে আছি আমরা, আর জোয়ারের জলটা যেন হু হু করে আরো বাড়ছে। এই নাও না, বেঁধে গেছে, এই যে ধরো। আস্তে, এখানে খুব স্লিপ, বলো মা, স্লিপ জায়গা তো। তো দেখা যাক থোপায়, মনে হচ্ছে তো কাঁকড়া লেগেছে। মা নেমেছে মানে নিশ্চয়ই। কি টান খাচ্ছে? টান খেয়ে আছে? তাহলে কি গাছের গোড়ায় আটকে গেছে নাকি? আস্তে আস্তে তাহলে তুমি ওই জালটা নিয়ে যাও একদম। তা খোলা খোলা উঠছে না? কি বলছো? না তাহলে খোলা নিয়ে কি বসে আছে কোলে করে? খোলা কোলে করে বলছি কি, খোলা তো কোনোদিন পাওয়া যায় না, খোলাটা কোলে করে বসে থাকি। তুমি আস্তে আস্তে মারো। আদতে আছে কি না গাছের শিকড়ে বেঁধে আছে? ও মা, তুমি ডান হাতটা আস্তে আস্তে করো। ছিল এখানে, ছিল কি? ও তাই এখানে ছিল কি? ও ওইখানে পোলো চাপা দিতে ঝাপ করে, বলো। কি বলছো? আবার ওইটাও টান খেয়েছে, ওই যে ওই যে ওঠেনি না? সত্যি? কি যে বলছো? হ্যাঁ দারুণ হয়েছে, এটা অনেক বড় কাঁকড়া। হ্যাঁ এখানেই পড়বে বন্ধু। এটা থোপায় কাঁকড়া ধরেছে, এই যে কই চলে গেছে, আমার ছাড়িয়ে গেছে গো। ও কি কি গো, তুমি আমাদের বলে যে আমি, ও বাবালি বাবালি, চলো চলো ঘুরে আসি একটু। আস এদিকে আস। ও চলো এদিকে চলো। তুমি গান করছো, ওই দেখছো? চলো, এই তো বসে ওখান থেকে বসে, চলো। ওরে বাবালি বাবালি। তো বন্ধুরা এই যে দেখো, এখানে এসে আর একটা কুচু মুচু পেয়ে গেছি। কুচু মুচু ছেলে কোথার থেকে এসেছে? কার বাড়ির থেকে এসেছে। গানও হচ্ছে সেই লেভেলে। ও তোমার গলা ভাঙা কেন? সকালে খেতে দেয়নি তোমার মালিক? আমাদের বাড়ি যাবে না? যাবে না কেন? এই কাঁকড়া ধরে নিয়ে বাড়ি গিয়ে রান্না করে খেতে দেবো, যাবে?
না হ্যাঁ বলেছে, যাবে বলেছে। হ্যাঁ বলেছে। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে নিয়ে চলো। কি এই যে বাড়ি থেকে শামুক নিয়ে এসেছিলাম থোপা দেওয়ার জন্য, একটা থোপা 4 অলরেডি খেয়ে ফেলেছে। তো দেখি আমি শামুক, এই যে বন্ধুরা দেখো শামুকটা ভেঙেছি। কোথাতে বাঁধবো? এখান থেকে। ওখান থেকে আবার আড়ে তো দেখতে পাচ্ছ বন্ধু, এই যে শামুক ভেঙে থোপার জন্য বেঁধে দেওয়া হচ্ছে। আর একটা কাঁকড়া পাওয়া গিয়েছে, আর এখনো হয়নি, দেখা যাক কতগুলো পাওয়া যায়। থোপা থোপা বলেছে কেন? থোপা মানে তো থোপা দিয়ে বসেই থাকতে হবে, আমাদের কিচ্ছু করার নেই। তাহলে বসে থাকো থোপা দিয়ে। চলো চলো চলো, টেনে চলে গেছে। কাঁকড়া আছে, হ্যাঁ কাঁকড়া আছে কইটায়, টেনে চলে যাচ্ছে, আসতে পড়ে যাবে। হ্যাঁ এখন ছেড়ে দিয়েছে, অত টানলে আর থাকে কাঁকড়া? এ খেয়ে এনে দেবো, খেয়ে এনেছে সেটা, 4টাও খেয়ে চলে গেছে। অত জোরে জোরে টানতে নেই, আস্তে আস্তে টানতে হয়। ওটা আছে না নেই? আচ্ছা এসো। এটা আছে নাই? হ্যাঁ ধরো, ভালো করে তুলবে কিন্তু এটা, ভালো করে ধরবে এটা। আর টাননি, সে প্রথমে টান হয়ে গে। আর এই দুটো, আর এই দুটো থোপা আছে, দেখে দুটো না তিনটেও, মাথায় একটা আছে, এই 3টা দেখে চলে যাবো। এই তোরা তো সব গুছিয়ে নিয়েছে একেবারে। সব থোপা তোলা হয়ে গেছে, এটা লাস্ট থোপা। দেখা যাক, এটা যদি পাওয়া যায় কাঁকড়া তাহলে তো ভালো, আর না হলে চলে যাব। এটাও মনে ধরিনি, আছে নাকি? না এটাই নেই, এর গায়ে তো কেউ মুখও দেয়নি। সেইভাবে রয়েছে এটা। ভিডিওটার পর্ব এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর না লাগলে করো না, কিচ্ছু বলার নেই। কারণ অনেক দূর থেকে আসি, নদীর জোয়ার ভাটার টাইমটাও জানা নেই। তো চলো আজকের মতো টাটা। ওদিক থেকে মা সব কিছু গুছিয়ে নিয়ে আসছে। আর আজকে থোপাগুলো কিন্তু এখানে একটা বাড়িতে রেখে দিয়ে যাব, আর কালকে সকাল সকাল চলে আসবে, যাতে করে আজকে আসাটা দেরি হয়ে গেছে, যার জন্য জোয়ার হয়ে গেছে, আমরা ঠিকঠাক মাছটা ধরতে পারিনি কাঁকড়াগুলো। তো চলো টাটা। তো এর পরে কালকে তাড়াতাড়ি আসবো। হ্যাঁ ঠিক আছে, ওকে সবাই ভালো থেকো। চলো তাহলে।